ভিডিও করে দে কাজ দিয়ে কি নাই খাইছি তো আমার দিদা কাজ নাই না সে ও কথা বলে এই যাও এখন রক্ত সেদিন পরে ধরে এটা দিতে হবে কোনটা কেমন লাগলো তাতে দিতে হবে মাছ ভাজা রান্না কি রান্না রান্নাটা তো চুলা চাপ দিতে এখন তো এখন ভিডিও করে দেখো তারপরে ভিডিওটা থাকবে না এটা কাঁদছি না